হ্যালো এভরিওয়ান, স্বাগতম সবাইকে মৃন্ময়ী রান্নাঘরে। আবারও হাজির হলাম আরেকটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে ডালের বড়ি দিয়ে পালং শাকের ঘন্ট। পালং শাক আমরা বিভিন্নভাবেই খেয়ে থাকি, তবে আমি এর সাথে কয়েকটি সবজি অ্যাড করে নতুনত্ব আনার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই রান্নাটির উপকরণগুলো। রান্নাটির জন্য আমি নিয়েছি এক আটি পালং শাক, ডালের বড়ি আর কিছু সবজি হিসেবে নিয়েছি আলু, গাজর ও বেগুন। সবজিগুলো সব এভাবে লম্বা করে কেটে নিয়েছি, কিন্তু আপনারা এখানে চাইলে ফুলকপি বা সিমও ইউজ করতে পারেন। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। প্রথমে ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে ডালের বড়িগুলো হালকা লাল করে ভেজে নেব। বড়ি খুব বেশি তেলে ভাজার দরকার হয় না, কারণ এখানে যতই তেল দেই না কেন বড়ি কিন্তু তেল শুষে নেবে। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে রেখে দেব। ফ্রাই প্যানে আবারও তেল গরম করে নিচ্ছি। দিয়ে দিব একটি শুকনো মরিচ ফোড়ন এবং সাথে সামান্য কালো জিরা ফোড়ন। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো। সামান্য হলুদ গুঁড়ো ও লবণ দিয়ে সবজিগুলো সামান্য ভেজে নেব। সাথে দিয়ে দিচ্ছি 4টে কাঁচামরিচ ও ভেজে রাখা বড়িগুলো। সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য সামান্য পানি দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দিব পালং শাকগুলো। পরিমাণ মতো লবণ দিয়ে সবজিগুলোর সাথে ভালো করে নেড়ে চেড়ে আরও 5 মিনিটের জন্য ঢেকে দেব সব কিছু সেদ্ধ হওয়ার জন্য। অন্যান্য শাকের মধ্যে সবচেয়ে আয়রন সমৃদ্ধ শাক হলো পালং শাক, যা খেলে আমাদের রক্তে আয়রনের মাত্রা বেড়ে যায়। তাছাড়াও রয়েছে ভিটামিন এ, বি, সি এবং ই। চলে এলাম 5 মিনিট পর। পালং শাক আর সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি বড়িগুলো একটু ভেঙে দিচ্ছি যাতে শাকের সাথে ভালোভাবে মিশে যায়। সেই সাথে শাকের পানিটা শুকিয়ে নিয়ে আরও কিছুক্ষণ ভেজে নামিয়ে ফেলব। রান্না শেষ, এখন সার্ভ করা পালা। সো ভিউয়ার্স, আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও শেয়ার দিতে ভুলবেন না। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। চলে আসবো নতুন আরেকটি রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।